কি করবে ও বড় হয়েছে না ও বড় হয়েছে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে নানি বাড়ি চলে এসেছি। এখানে তেল কুমড়ো করে আছে আর বাড়ি এলে বসে আছে উঠে। কি অবস্থা, কি করছো জি? কালারটি খেয়েছো? কেমন লাগলো? অনেক অনেক ভালো। হ্যাঁ, অনেক ভালো। গ্রামে এসে কেমন লাগছে তোমার? অনেক ভালো। অনেক অনেক ভালো। গলা ভেঙে গেছে, আমি কথা বলতে পারতেছি না। সেটা তো ঢাকাতেই ভেঙে যায় তোমার। হ্যাঁ, গীত গেয়েছো বিয়েতে। চলো ছাদে যাই। চলো, আর আমি যাবো ছাদে। নানির ছাদের উপর এরকম পুঁই শাক হয়ে থাকে। ওয়াও, কি সুন্দর দেখেন। এই জিনিসটাই মজা লাগে যে ইনস্ট্যান্ট তাজা তাজা সবজি আপনারা খাইতে পারবেন। এই আচার শুকাইতে দিছে রোদে, এগুলো আমার জন্য শুকাইতে দিছে, এগুলো আমি নিয়ে যাব। নানির এর নাম কি বললেন যেন এই ফুলের? এগুলা পাথরকুচি। পাওয়া যায় পট করে। আওয়াজ হয়। কালকে নিন, কাল রাতে ট্রেন এসছি। 16 তারিখ শুক্রবার। হ্যাঁ। আর এই যে ছাদের উপরে চাল কুমড়া, আশিক এই চাল কুমড়াগুলো দিয়ে জানি কি করে? বড়ি বানাই। বড়ি বড়ি, ওই যে বড়ি খাইছো না, ওই যে আটা দিয়ে আর ওই যে চাল কুমড়া মুইঠা মুইঠা তারপরে নেটের উপরে দিয়ে দেয়, দিয়ে রোদে শুকাইলে বড়ি হয়। কিন্তু বড়ি খাইছো মাছের মধ্যে দিয়ে ওই বড়িটা, ওই বড়ি মেন জিনিসই যেটা ইনগ্রিডিয়েন্ট এই চাল কুমড়া। হ্যাঁ, আর ছোট অবস্থায় কাঁচা অবস্থায় মানুষ তরকারি করে খায়। কি এই যে আমার পছন্দের ফল আতা। নানির কাছে হয়ে আছে? হ্যাঁ, কিন্তু এখনো পাকে নাই। তুমি কি জানো ওই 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 ঘরটা কিসের ঘর? না, তুমি বলো। ওটা হইতেছে সিক্রেট ঘর। এই যে রাশিয়া বা ইউএস যদি নিউক্লিয়ার অ্যাটাক করে, মানুষ ওখানে যে সেফটির জন্য ওখানে লুকাইতে যায়। বুঝতে পারছো? ওই যে হলুদ কালারের যেটা। তুমি মনে হয় ভুলে গেছো। আমি ঢাকায় পপসি মমসি বলা মেয়ে না। আমাকে এখানে এমন কিছুই তুমি দেখাতে পারবা না যেটা আমি চিনি না। এটা কি জিনিস বলো দেখি? খড় এরকম করে দিয়ে রাখে। আরে না, ওর মধ্যে সিক্রেট ঘর আছে। শান্তি, এটা কিসের গাছ জানো? না, গাছে তো পাতা নাই, পাতা থাকলে আমি অবশ্যই চিনতাম। এটা হচ্ছে তোমরা গাছ। ফালতু কথা বললো না। না, আমরা আমরা তোমরা তারা। হ্যাঁ, নানির বাসায় আমরাগুলো আমি খাইছি তো, এত মজা। অনেক মজার টক। আশিক, তোমাদের এলাকার মানুষের এরকম উকি দিয়ে দিয়ে আমাকে দেখতেছে কেন? এলিয়েন, যে বরিশালের মানুষ এলিয়েন না, এই জন্য। শান্তি, এটা কি জানিস? সিম। মোবাইলে ঢুকে কথা বলার সিম না, কিন্তু খাওয়ার সিম। সিম তো অনেক হয়ে আছে। প্রচুর। কালকে রাতে নানিকে এই সিমেরই তরকারি বানাইছিল। এক্স্যাক্টলি। ও, রেডি টু ইট না? রেডি টু ইট। এগুলো কচি সিম। আমার ছোট বোন একটু রূপচর্চা বিশেষজ্ঞ, তো ওই অ্যালোভেরাটা দেখলে সবচেয়ে বেশি খুশি হইতো। আশিক, উঠে গেলা? হ্যাঁ, আসলে দেখো নারিকেল ধরে আছে ছাদে। পারবো উঠতে? সিরিয়াসলি? আমি বরিশালের মেয়ে। গরম হয়ে গেছে। না না, আমি চাপাইয়ের বউ, বরিশালের মেয়ে। রে বরিশালে পড়িস না, দেই উঠতে আরে কিনা। আশিক, আমি গাছে পর্যন্ত উঠতে পারি। আয়, পড়িস না। আমি পপসি মমসি বলা মেয়ে না। সাবধানে, এখনই উঠতে যায় না। আরো উঠো, আরো উঠো। ইটস ওকে।
আমাকে শিখে দিতে হবে না। ওই যে দেখো ডাব। ওইটাও তো নানির গাছেরই না? হ্যাঁ আমি বউ বলে, নাইলে আমি পাইরে দিতাম। নানির গাছের এই কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল হয় অনেক মিষ্টি আর অনেক মিষ্টি। এই যে কাঁঠাল ধরছে তো ছোট ছোট অনেক। কাট। শান্তি হ্যাঁ এটা জানিস কি কি? খাইতে হয় এগুলা, মানে রান্না করে। কোনো ছুট্টি শাক খাইছে না? ছুট্টি ছুটি সাইজ না। সজনা, সজনা ডাটা হুম ওটার গাছ। এখন সজনা নাই এখন, ওই যে ফুল ধরে যায় সিজন লয়, এগুলা শাক আর কি, শাক খায় মানুষ এগুলা। এই পাতাগুলা এগুলোই তো শাক। ও পাতাতে শাক আমরা রান্না জাস্ট করে খায়। লাঠিগুলা খাই, সজনাটা কিন্তু এটা খাই এই না। লাঠি খাও? না না না, সজনা যেটা হয় ওটা ডাটা বলে, লাঠি না। ওইটাই। এই যে খালা মনে হয়েছিল। খালামণিও চলে আসছে। আর এই যে এখানে সজনার ফুল ধরে আছে। ডাব পাড়ালে পাগল হয়ে যাবে। ডাবগুলো সেই। আরে না, ডাব তো সেই, কিন্তু মনে হয় নানি দিবে না রে, নারকেল বানাবে, নারকেল বানিয়ে পিঠা বানাবেন দিবে। আমি কেমনে জানবো? দিবে আরে দিবে দিবে, কয়েকটা রেখে বাকিগুলো খায় ফেল, তাইলে হবে। নানিকে আগে জিজ্ঞেস করতে হবে, নাহলে বকবে। ডাক নানিকে। অনেকগুলা হয়েছে তো, দিবে মনে হয়। আমরা এখন সবচেয়ে উঁচু ছাদটাতে আছি। এখানে আরেকটা ছাদ, নিচে দেখেছে এগুলা নানি কি বানাচ্ছে? লুয়াক কফি, লুয়াক, ওই যে যেটা হাজার হাজার পাউন্ড কেজি আর কি। এক কাপ কফির দাম 1000 পাউন্ড। ওই কফি বানাচ্ছে এগুলা নানি। এগুলা ছাগলের ইয়া না? আরে না, ছাগল এত উপর উঠবে কেমনে তাও ঠিক। দেখো এটা কি। তো নানি কি এগুলা বিক্রি করে এরকম 3 তলা বাড়ি বানাইলো? চল আমরা নানিকে না বলে ব্যাগে করে চলে যাই লন্ডন। ওগুলো বেচলেও তো আর জব টপ করা লাগবে না? না, লোক কফি বিক্রি করেই বড় লোক হয়ে যাবে। হ্যাঁ, লুয়াক কফি বিক্রি করলেই শর্ট। সেই আমরা ক্যাফে খুলে দেব একটা। লুয়াক ক্যাফে ফ্রম চাপাই। এটা আসলেই কি বলো দেখি? না আসলে কি জানি না, আসলে বলো তো। বাঙালি লোক কাকে? হ্যাঁ, বাঙালি লোক কাকে? বাঙালি দেখো না, মেড ফ্রম মহাডাঙ্গা। না বলো না, ফাইজলামি করো না। এটি খেজুরের বিচি। কেমনে হয় খালামণি? এটা বাদুরের বাদুরের পুপ। বাদুরের পুপ না, বাদুর ওই গাছ থেকে খেজুর নিয়ে এসে এখানে ওরা আড্ডা দেয়, দিয়ে খেয়ে খেয়ে খেজুর বাদুর তো খাওয়া ফেলে না, পুপ করেই ফেলে। হ্যাঁ, ওরা গিলে খেলে। বাদুরে মুখ দিয়ে হাগু করে না? হ্যাঁ হ্যাঁ, তাই? আসলে বাদুরে ফাইজলামি। মুখ দিয়ে হাগু করে না, সত্যি ওদের না, মুখ দিয়ে করে। ব্যাক সাইড নাই বাদুর ধরে জিজ্ঞেস কর যা, দেখে আই। না, বাদুর ধরে তোমার চেক করতে হবে। যত দূর চোখ যাবে খালি আমের বাগান আর আমের বাগান। আর ওইবারে ধানের জমি। এই যে এখন আমরা নানি বাড়ি থেকে যাচ্ছি আমাদের বাসায়। এই যে আমার নানি বাড়ি, এই সবুজটা, আর এই যে আমাদের বাসা। মাত্র এক নিঃশ্বাস নিয়ে দৌড় দিলেও আমাদের বাসায় চলে আসা যায়। এটা হচ্ছে আমাদের বাসা। এই ব্লগটা ট্রেলস উইথ 89-কে আপলোড দেওয়া হবে, আপনারা দেখবেন। তুমি কিছু বলো, ভাঙা গলা। আমার গলা ভাঙা। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, এটা হচ্ছে একদমই কোনো রকমের কোনো ভয়েস ওভার ছাড়া ভিডিওটা করা, একদম র ভয়েসে। আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ভিডিও কোন রকমের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা আপলোড করব। আজকের ভিডিওটা দেখে জানাবেন কোন কোন পয়েন্টটা আপনাদের কাছে ভালো লেগেছে, কিংবা কোন কোন ক্লিপটা আপনাদের কাছে ভালো লেগেছে, তাহলে আমরা ওইভাবে ভিডিও করব। সো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টিল দেন, আল্লাহ হাফেজ। আর যেটা আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ। আরজুর ব্লগ আসতেছে, আরজুকে সবাই সাবস্ক্রাইব করবেন।